বের করে দিছে বাসার থেকে মাছ চুরি করেছো? মিশু, হ্যাঁ মিশু, মাছ চুরি করেছিস? ওকে বাসা থেকে এজন্যই বের করে দিছে না? মান্না, এনে খাও, ওটা ভালো, খাও। তুমি ক্যাট ফুড খাও না? তোমাকে পুরো এক প্যাকেট খাওয়াবো তুমি যদি খাও। খাবা খাবা? শরীর ভালো না? পাখি নিতে আসছো? হুম, চোখে মেরেছে? চোখে তো ওষুধ দিতে হবে। বাবু মিশু, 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 খাবা? নাও, এই নাও, এই যে নাও, ওটা খাও, খাও, মজা, খাও। পাখি, পাখি, সিনথিয়া দেখে যা, এই দেখো আবার আসছে। সিনথিয়া, মনকে ধরবা? হ্যালো মিশু, মিশু ক্যাট,